আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে জনপ্রিয় ব্র্যান্ড ফিলিপস ব্র্যান্ডের কেতলি নিয়ে আসছি আপনাদের জন্য। তো খুবই চমৎকার একটি মডেলের কেতলি। তো দুইটি মডেলের কেতলি রাখছি আপনাদের সামনে। তো এটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই? এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই কেতলিগুলোর কোয়ালিটি এবং প্রাইস কত হবে, ডিটেইলস একটু আমাদের জানাবেন। ধন্যবাদ মেহেদি ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমরা আপনাদের জন্য একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে এসেছি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ফিলিপস। ফিলিপস ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই জানেন যে এটা একটা ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ব্র্যান্ড এবং এটার কোয়ালিটি সম্পর্কে আসলে নতুন করে আর কিছু বলতে হবে না। তো এখানে যে দুটা ইলেকট্রিক কেটেল দেখছেন, দুইটা ইলেকট্রিক কেটেলে কিন্তু ফিলিপস ব্র্যান্ডের। প্রথম যে ইলেকট্রিক কেটেলটা আছে, এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই অটোমেটিক ইলেকট্রিক কেটেল। এখানে আপনার দেখা গেছে যে আপনার পানি গরম হইতে আপনার 1 মিনিট থেকে 2 মিনিটের মধ্যে আপনার পানি একদম উতলে গরম হয়ে যাবে। তো প্রথমে যে ইলেকট্রিক কেটেলটা আছে, এই কেটেলটা আপনাদেরকে আমি একটু দেখাই। দেখেন, এটা হচ্ছে ক্যাপাসিটি 1.5 লিটার ক্যাপাসিটি। এটা টোটাল যে পানি ধরবে ম্যাক্সিমাম 1.5 লিটার। আর এটার যে মডেল নাম্বারটা একটু দেখেন, এখানে HD9306 এটা হচ্ছে এটার মডেল নাম্বারটা। এটা মডেল নাম্বার। আর এটা এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাই। এটা হচ্ছে কর্ডলেস কেটেল। আপনার কর্ডলেস কেটেল, জি। এটা আসলে ওপেন সিস্টেম হচ্ছে। এই যে এখানে একটা সুইচ দেখছেন, এটা আপনারা প্রেস করবেন, এটা কিন্তু ওপেন। এখানে আপনারা পানি দিবেন, ভিতরটা দেখেন, এটা কিন্তু ফুল এসএস বডি, ফুল 304 গ্রেডের এসএস বডি, এবং ধরার হাতলটা হচ্ছে প্লাস্টিকের। আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরে আপনারা পানি দিবেন, এবং এটা হচ্ছে যে এই যে দেখেন, বেসটা হচ্ছে কর্ডলেস, ইলেকট্রিক কর্ডলেস কেটেলের বেসের নিচেও কিন্তু আপনি দেখেন এখানে মডেল নাম্বারটা লেখা থাকবে, HD9306। এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর এখানে দেখেন ওয়াট যেটা লেখা আছে, ওয়াটটা হচ্ছে 1650 থেকে 1800 ওয়াট, এটা কিন্তু লেখা আছে। তো যেহেতু এটা অরিজিনাল ফিলিপস ব্র্যান্ডের, এখানে আসলে যেই ওয়াটটা দেওয়া আছে একদম অ্যাকুরেট ওয়াট পাবেন আপনারা, কিন্তু এখান থেকে 1 ওয়াট কমও পাবেন না, যা দেওয়া আছে তাই পাবেন। আর এটার যে সকেটটা দেওয়া আছে, এই সকেটটা দেখেন 3 পিন সকেট, এবং এখানে লেখা আছে ফিউজ। অর্থাৎ এখানে যদি আপনার কখনো ওভার ভোল্টেজ হয়, কিংবা আপনার দেখা গেছে যে বজ্রপাতের কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু এই ফিউজ সহ, মানে যে 3 পিন সকেটটা আছে আর্থিং সহ, এখানে কিন্তু যদি আপনার প্রবলেম হয়, আপনার আগে ফিউজটা যাবে, আপনার কিন্তু কেটেলের উপরে কোনো মানে প্রেশার আসবে না ভোল্টেজের। তো এরকম একটা কেটেল কিন্তু দেখা গেছে যে আপনারা অন্তত মানে অক্ষয় বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। তো এখানটায় দেখেন, এটা হচ্ছে এটার অন অফ বাটন, মানে সুইচ। আপনারা যখন পানি দিবেন তখন এটা অন করে দিবেন, এবং পানিটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু এই সুইচটা অটোতে উঠে যাবে, অটোতে অফ হয়ে যাবে। জি, অটোতে অফ হয়ে যাবে। ভিউয়ার্স, এটা তো দেখলেন এই কেটেলটা, এবং এরপরে যে কেটেলটা দেখাচ্ছি, এই কেটেলটা হচ্ছে এটাও ফিলিপস ব্র্যান্ডেরই, এবং এটাও স্টেনলেস স্টিলের কেটেল। এটা আসলে ওপেন করার সিস্টেম হচ্ছে এইভাবে, এবং এটার ভিতরটা আপনারা একটু দেখেন। ম্যাক্সিমাম ক্যাপাসিটি কত? এটা হচ্ছে ম্যাক্সিমাম 1.2 লিটার, 1.2 লিটার ক্যাপাসিটি। এটার অন অফ সুইচটা হচ্ছে এখানে দেখেন, এটা হচ্ছে অন করে দিবেন, যখন পানিটা গরম হয়ে যাবে তখন অটোতে উঠে যাবে, অটো অফ হয়ে যাবে। তো এটার বেসটাও আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এটার বেসটা, এটা হচ্ছে যাইয়া এই যে দেখেন 3 পিন সকেট এবং ফিউজ সহ, জি। এবং এটার যে বেজের নিচে ব্র্যান্ডের নাম, মডেল এবং ওয়াট লেখা আছে। ওয়াটটা হচ্ছে 1650 থেকে 1800 ওয়াট, এটা হচ্ছে এটার ওয়াট। আচ্ছা। আর এটার কিন্তু প্রত্যেকটা কেটেলের কিন্তু তলায় কিন্তু আবার কিন্তু সেম, আপনি কিন্তু ব্র্যান্ড মডেল নাম্বার সবই লেখা থাকবে প্রত্যেকটা কেটেলের। আর এটার বক্সটা এখন আপনাদেরকে তারপরে একটু দেখাই আমি আপনাদেরকে এটার বক্সটা। এটা এই যে দেখেন, ফিলিপস, এখানে এটা ইংলিশে লেখাটা দেখাই, ফিলিপস কেটেল 3000 সিরিজ। এটার মডেল নাম্বারটা এই যে এখানটায় লেখা আছে, মডেল নাম্বারটা হচ্ছে HD9303 মডেল, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর এটার ক্যাপাসিটি হচ্ছে 1.2 লিটার ক্যাপাসিটি, 1.2 লিটার, 1800 ওয়াট ম্যাক্সিমাম। এবং প্রত্যেকটা কেটেল কিন্তু ওই যে দেখেন 304 গ্রেড স্টেনলেস স্টিল প্রত্যেকটা কেটেল।
যেহেতু এটা একটা ইউরোপিয়ান ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যার কারণে কিন্তু এগুলা মেনটেন, কোয়ালিটি মেনটেনটাও কিন্তু ঠিক স্ট্যান্ডার্ড মাপের, স্ট্যান্ডার্ড কোয়ালিটি হয়। তো খুবই চমৎকার। দেখেন এই কেটলিগুলো কিন্তু খুবই দ্রুত আপনারা পানি গরম পাবেন। এটা দিয়ে আপনারা কিন্তু চা কফির জন্য পানি গরম করে নিতে পারবেন খুব দ্রুত। এছাড়াও যারা শীতকালে অজুর পানির দরকার হয় অথবা ছোট বাচ্চা রয়েছে, গরম পানির প্রয়োজন হয়, তারা কিন্তু এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন একদম লং টাইম ইউজ করার জন্য। তো রাজীব ভাই, এই প্রোডাক্টের প্রাইসটা সম্পর্কে একটু বলবেন। ধন্যবাদ মেহেদি ভাই। যেহেতু এগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আমি প্রথমেই বলে দিয়েছি এবং সেহেতু আপনাদেরকে মনে রাখতে হবে আমাদের লোকাল যে ব্র্যান্ডগুলো আছে কিংবা আমাদের হাতের কাছে যে আমরা যে আইটেমগুলো পাই বিভিন্ন নামে, আমি বলবো না নামগুলা, তো সেগুলোর সাথে এগুলোর দামের পার্থক্য কিন্তু অনেক, যেহেতু এটা ইন্টারন্যাশনাল এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো এই কারণে এগুলা মার্কেটে যে প্রাইস আছে সেই প্রাইস থেকে আমাদের কাছে আপনারা অনেক কমে পাবেন, এতটুকু আপনাদেরকে আমি নিশ্চয়তা দিতে পারি। এবং অরিজিনাল, অথেন্টিক এবং ইনটেক ফ্রেশ প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। তো ভিউয়ার্স, প্রথমে যে কেটলিটা দেখিয়েছি আমি মডেল নাম্বারটা আবারও বলি, এবং আপনারা যেটা নিতে চান অবশ্যই প্যাকেট সহ, যেহেতু দেখতে দুইটা একই রকম স্টেনলেস স্টিলের, প্যাকেট সহ আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথমে যে কেটলিটা দেখিয়েছি 1.5 লিটার ক্যাপাসিটির HD 9306 মডেলের এই কেটেলটার প্রাইস হচ্ছে একদম ফিক্সড 4000 টাকা। ফিক্সড 4000 টাকা? 4000 টাকা, জি। তো এটা 4000 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন। তো এরপরে রাজীব ভাই, এরপরে যে কেটেলটা দেখিয়েছি HD 9303 মডেল, 1.2 লিটার ক্যাপাসিটি, HD 9303 মডেল 1.2 লিটার ক্যাপাসিটি, এটার প্রাইস হচ্ছে ফিক্সড 3800 টাকা। ফিক্সড 3800 টাকা, জি। তো এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, একদম অরিজিনাল ফিলিপস ব্র্যান্ডের। তো কোয়ালিটি যত ভালো নেবেন প্রাইসটাও কিন্তু সেই রকমই হবে, প্রাইস অনুযায়ী কিন্তু আপনার কোয়ালিটিটা নির্ভর করে। তো রাজীব ভাই, তো এটার সাথে ওয়ারেন্টি কি থাকছে? প্রত্যেকটা আসলে মেহেদি ভাই, এগুলার আসলে মানে কোয়ালিটি যেভাবে করছে, যে কোয়ালিটি, এগুলা নিয়ে আসলে ওয়ারেন্টির জন্য চিন্তা করতে হয় না আসলে, যে এগুলা 4-5 বছরের পরে এগুলা নষ্ট হয়ে যাবে এরকম না। এক একটা কেটল এগুলা আসলে 10-12 বছরে কোনো প্রবলেম হয় না। তো এগুলা আসলে তারপর আমরা এগুলা কিন্তু 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি, প্রত্যেকটা কেটেলের 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি, এবং 2 ইয়ার্স পাবেন আপনারা সার্ভিস ওয়ারেন্টি। এখানে কিন্তু লেখা আছে, এই যে দেখেন 2 ইয়ার্স ইন্টারন্যাশনাল সার্ভিস ওয়ারেন্টি এখানে লেখা থাকবে। তো খুবই চমৎকার, এটার সাথে কিন্তু আপনারা ওয়ারেন্টিও পাচ্ছেন, আপনারা নিশ্চিন্তে কিন্তু অর্ডার করবেন ইনশাল্লাহ। তো আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিচ্ছি, আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট, আপনারা দ্রুত অর্ডার করে দিবেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুব দ্রুত আমরা ডেলিভারি করে দিয়ে থাকি। তো রাজীব ভাই, এটার অর্ডার প্রসেসটা কি? অর্ডার প্রসেস হচ্ছে আসলে ঢাকায় এবং ঢাকার বাইরে সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা ফোন নাম্বারে কিন্তু আমাদের সবসময় খোলা থাকে। তো আপনারা এখানে হোয়াটসঅ্যাপে ইজিলি মেসেজ করে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সাথে অ্যাড্রেস দিয়ে দিবেন এবং মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট আমাদেরকে করবেন। আর হচ্ছে বাকি টাকাটা হচ্ছে আপনি যখন প্রোডাক্টটি হাতে পাবেন, হাতে পাওয়ার পরে কিন্তু আপনি ডেলিভারি ম্যানকে প্রোডাক্টটি বুঝে নিয়ে টাকা দিবেন। একদম সহজ প্রসেস। তো খুবই ইজি, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা টেক্সট অথবা সরাসরি কন্ট্যাক্ট করেও আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। তো তো সবাই দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আবার নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মনে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।